এখানে এই বাচ্চা ছেলেটা চিপস বিক্রি করছিল, তখন সেখানে দাঁড়িয়ে থাকা এই ছেলেটার খুব খিদে পেয়ে যায়। সে তখন ঠিক করে যে সে চিপস খাবে, কিন্তু তার কাছে টাকা ছিল না। সে তখন একটা বুদ্ধি বার করে, তার কাছে দুটো নকল নোট পড়েছিল। সে ঠিক করে সেই নকল নোট দুটো দিয়েই সে চিপস কিনবে, কারণ বাচ্চা ছেলেটা বুঝতে পারবে না। তখন সে বাচ্চা ছেলেটাকে কাছে ডেকে জিজ্ঞেস করে সব চিপস গুলোর দাম কত। বাচ্চা ছেলেটা তখন বলে সব চিপস গুলোর দাম 100 টাকা। তখন সেই ছেলেটা সব চিপস গুলো নিয়ে বাচ্চা ছেলেটাকে নকল টাকাটা দিয়ে দেয়। এদিকে বাচ্চা ছেলেটা খুবই আনন্দ করতে থাকে, কারণ তার সব চিপস গুলো বিক্রি হয়ে গেছে। তখনই এই লোকটা সেই ছেলেটার হাত থেকে সব চিপস গুলো কেড়ে নিয়ে সেখান থেকে ছুটে চলে যায়। তারপর সেই বাচ্চাটার কাছে গিয়ে তাকে সব চিপস গুলো ফিরে দিয়ে দেয়। তখন সেই বাচ্চা ছেলেটা বলে, দাদা আমি এই সব চিপস গুলো তো বিক্রি করে দিয়েছিলাম। লোকটা তখন বাচ্চা ছেলেটাকে বলে, বাবু তোর কাছ থেকে যে চিপসটা কিনেছিল সে তোকে নকল টাকা দিয়েছিল, আমি এই পুরো ঘটনাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিলাম। তারপর সেই লোকটা তার পকেট থেকে 100 টাকার নোট বার করে সেই ছেলেটাকে দিয়ে বলে, বাবু তোর সব চিপস গুলো আমাকে দিয়ে দে। তখন লোকটা আর ছেলেটা দুজনেই খুবই খুশি হয়ে যায়।